এখানে আমি শুক্তোর জন্য উচ্ছে, বেগুন, কলা, গাজর, বিনস, পেঁপে, ডাঁটা কাটা হয়ে গিয়েছে। এদিকে আলুও আছে, তো আলুও কাটা কমপ্লিট, সবই কাটা হয়ে গিয়েছে। তো এদিকে কড়া গরম হয়ে গিয়েছে, তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে উচ্ছে দিয়ে দিলাম, উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখো শুক্তো রেসিপিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো এদিকে আমার উচ্ছে ভাজা প্রায় কমপ্লিট, তো এটা তুলে নেব। এরপর বেগুনটা ভেজে নেব একটু হালকা করে, লাল লাল করে হালকা। তো বেগুনটা ভেজে তুলে নিলাম। এখন কড়ার মধ্যে 5 ফোড়ন দিয়ে তার মধ্যে আলুটা ছেড়ে দিলাম। একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা চাইলে আরেকটু আগে দিতে পারো, আমার একটু লেট হয়ে গিয়েছে। আলুটা একটু নেড়ে ওর মধ্যে আস্তে আস্তে ডাঁটা বাদ দিয়ে বাদ বাকি সবজিগুলো দিয়ে দেবো। তো সব সবজি দেওয়া হয়ে গিয়েছে, এবার এটা নাড়বো। এটা একটু ভাজা হলেই ওর মধ্যে ডাঁটাটাও দিয়ে দেবো। তোর মধ্যে এখন নুন, হলুদ, একটু আদা বাটা দিয়ে দেবো। এদিকে আমি একটু দুধ নিয়ে নিয়েছি, ওটা দুধটা বড় জমে গিয়েছিল, তো দুধটা ঢেলে দিলাম। একটু জলও তার মধ্যে দিয়ে দিলাম, কষা হয়ে গিয়েছিল, তো জলটাও দিয়ে দিলাম, দুধও দিয়ে দিয়েছি। এর মধ্যে বড়ি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বড়িটা আগে ভেজে রাখা ছিল। প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে রাঁধুনি বাটা দিয়ে দিলাম। রাঁধুনি তো না দিলে শুক্তো মনেই হবে না, তো রাঁধুনি দেওয়া হয়ে গেল। এর মধ্যে এবার একটু ঘি দিয়ে দেবো ওপর থেকে। এদিকে 5 ফোড়ন একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করব। তো এদিকে ভাজা হয়ে গিয়েছে, গুঁড়ো হয়ে গিয়েছে, এটা শুক্তোটা রেডিও হয়ে গিয়েছে। এর মধ্যে এবার ওই 5 ফোড়নের গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেবো, দেখতেও সুন্দর লাগছে। তো আমার শুক্তো কমপ্লিট। এর ওপর থেকে 5 ফোড়নটা সুন্দর করে ছড়িয়ে দিতে হবে গুঁড়োটা। তো এখানে আমার রেডি।